มันทำให้ตัวน้ำเกลือนี้บ้าว่ะว้าวสุดที่เคดาร์นัทดอร์ชันกูร์เตน่าเกี่ยวเอขานี่ยามีดอร์ชันกูรินลามเคดาร์นัทอัศดารันอะไรทักี้ตัวนูบ้าเฮนีมอเฮนดรากิริจ้าจมุนัชเชนอามาร์กหัวเร็คัชีชุเลสเชว้าวชันดรจันโอฟแอสโทรนอตโอ้เร่บ้าเฟรชอฟปูร์ชูโรจอกต Good morning บันดูราชอบนู่นนี่ที่กันนะช็อกโกแลตก่อนนะก่อนนะสักวันโตโดเด็กโอ้อาจชุบมหานอบมีรามาเกดิวตี้เบรดทับไปตอนช็อกโกแลตช็อกโกแลตมีบ้านจัดกรณีชั่วเลสที่เด็กโอ้มาช์มังช์โอ้มิสตี้โอนี่ชั่วเลสที่การอนไทม์ปาบอนาร์อานาร์มิสตี้มิสตี้โต้ยี่เด็กโอ้เอกลุ่มสอบแบกดัมปูรุดุยเรดี้กรณีดิลามการอนดีดีบ่ายมาเอวาร์อานนากรณีเบมังช์โอ้มาช์ปูรุเรดี้ตีแบกชั่วลาบุตีแบกชั่วลาบุแแบกไปว่าจะลายนะชั่วโลเด็กโอ้บ่าวูเอ็กดอมพร้อมเรดี้บ่าวตัวมาขอดีกูตายไอ้บ่าวบ่าวอาจจะขอดีปะเรนี่ไอ้บ้าว่าตัวบุญดูแลตัวเราเด็กให้ที่บุญที่บัตรชั่วชนดาเหงาเชื่อตัวชาลาดีเนี่ยอารมณ์นั้นก็อาจจะอาจจะเราเด็กหาได้ปะเรนี่โฟนตาสโตรจ์ดิสทับกดชิลล์ตัวคิดว่าตัวเราสมบูรณ์ไหมนี่ตัวไอ้มูร์ที่เด็กโอ้ชนดาเวลาคนดีดีบ่ายอามีเรดี้อาบ่าวตัวอาเกย์เรดี้เหงาเชื่อตัวเราเด็กเลยตัวดีดีว่าอยากคนสมัครตัวดรีสกุลปูระเจ็ดเหตุเช่นบุษตีปัจจุสารีฟารีกุลสวาบอาลามานีเตะดูกีรักเหตุเช่นการอนแอคต้าบายเกอร์มดเดออมรามันเอชาร์จโอนจัดชีมุนกอโรมาวาดีดีว่าปีชนเนบัสเช่อาบาบูชามเนบัสเช่ตัวสารีปูเล่ดูจอนปีชนเนบัสนั้นสมบูรณ์ไหมนะตัวจอนอยากคนดีดีว่าสารีท่าแกอยากคนสักรีฟายส์กูเร่อุตสาหกูเร่อดีเช่ตัวอยากคนใช้ดรีสปูระเจ็ดเหตุเช่นตัวดีดีว่าตัวมันทั้งหมดเรดี้เหงาเหตุเช่นเด็กคนนี้แกมาคีก็ชื่ออาร์บาบูตัวตาดุษตุมีตัวชลชัยตัวชั่วโลเด็กข้าจักไอ้เด็กโอ้ยขันเด็กโอ้ยเด็กโอ้ยทักุมาร์คนสารีเพลทดูเรดิชิดเด็กโอ้ยโอ้มาตั้งมาที่ชอบดิเคโอ้ดิสทับก็เตะเบสต์โอ้โอเคบูจีบาจีวันเอกเชสต์ก็เรียกคนเอ็กตูสันโตเฮชเช่บอกชื่อทักุมาร์เพลทดูเรดาตัวไอ้เด็กโอ้ยไอ้เด็กโอ้ยสิลากิสตาร์บักซุนี่คนเทราเทลิสูรุบดีเช่มันคนมูร์ตเจคีกอดเวตัดทิ้งนี่ตัวไอmask pass ปุ่ยดีเอชีการันบ่ายเร่ฮัลค่าท่านดาร์เอชีอะไรเจ้าชอว์มาปุ่ยดีลามการันดูโลโก้โลปวดเอชโอเคจอคนบ่ายขึ้นลีจายตัวเจ้าโนปุ่ยดีลามชอชอลโลเด็กโอ้ยมุดตามราทางโยนเมสเซียทางเด็กโอ้ยมนุษย์ดอลเด็กโอ้ยน้องมีเตะปูรูเอ็กดอมมันเนี่ยทางโยนเอ็ตตุปรชุนด์บีดบอกเลยลามเนี่ยรามาดีเรื่องเนี่ยเบสิบักเจ้าทุสอบมันเนี่ยบ่ายขึ้นไปเบสิชอลเลยการันพาร์คิงก็ร์คูมุสกิลตัวอีกคนจัดการกุลโลดีดีเลยจัดเชียร์มันของเราจะรัศตาครอสไปจับว่าเซตุกูมันเอพลีสปัดชินาทุกรัศตาจันจอดชุลเช่ทุกใจหัวคนเอกคอสต์รัศตาปาร์กเรียอมาได้ก็แบบชุลเลสชีแอคต้าพงเดนวมีปฐมปุจมันดับไอ้เด็กคนบ่าวบอลช่วยไอ้เด็กคนแพนเดเลยไอ้เด็กคนก็ตัวสวยเด็กคนแพนเดลลักเชว้าไอ้เด็กคนมาได้บอกเลยเซกเตอร์15แพนเดลตัวเอกนู้สอบมันเอแม่ลาบุษเช่เด็กคนชุดตัวเอร์อากิดีเน่บล็อกเกอร์ตัวมาได้ก็ชีเจ้ปุ๊ตเต็กต์แพนเดลีเมล่าตัวชั่วโลเด็กโอ้มนุษย์ดอลต์ตาเด็กโอ้อะไรอีเด็กโอ้มาเดร์ปฐมมาตรีดอร์ชันก็ตัวสวยดูลักษณ์เด็กโอ้มาเค้ปูรูเอ็กดัมสุนัลีคาลาเรสสุนัลีอาวขัตเต้ปูรูปูริปูรโนตัวเดี๋ยวพอรีบาบูทักมาร์หัดด้วยบอกเลยชั่วโลชั่วโลชั่วโลชั่วโลบอกเลยโอ้ขันที่เกต้าอาตารีอามาราเบรุเฮอาร์เอ็กต้าอุนโนแพนเดลีชั่วเลสที่เด็กโอ้ไอเจ้ไอซีซีคริกเก็ตวอร์ลด์คัพสเตเดียมมานาเชนนอร์เอนด์โมดีสเตเดียมตัวซีสเตเดียมในมดเดจาวัดจุนเนี่ยทุกบีดเด็กโอ้เชื่อเลยดิคต้าทุกคีปรชุนโดบีดมันเนี่ยดีดีบ้าเยาว์มาราจ์เลดี้ดิคต้าแกเชื่อว่าดิคต้าบีดคอมการันโอราตัวอัตราคริกเก็ตอินเทรสต์นะเชื่อเลยคริกเก็ตอินเทรสต์เดี๋ยวบังฟอลโล่ตุลเชื่อวิดีโอก็เตะทุกเบสตัวไอ้สมัสตัวเชื่อคริกเก็ตเจสแตชูกุลบ้านนั่นจีเด็กโอ้สับคริกเก็ตอันเดอร์เด็กนั้นสับแข่งละชุลเชื่ออาร์คุชุนโดลักเชจินิสต์อาร์กราวน์ด้าวต์ลักเชวอชาธารณอารูปุระแอคชวลกินจวกันเนี่ยจายนต์สกินเนี่ยชลชิกินตัวอเมริกาเจ้ไลฟ์แมตช์ชลชิลล์ตัวจัดจนโอ้ขันเนี่ยอาร์เบซี่เลทหดชิลล์อารีดักโอ้ก็ตัวสวยดูลักเชื่อเด็กันเนี่ยโอ้ที่ขึ้นตาสแตชูเกจารันหัวเชนจีวันตัวตัวตาร์ปอรีอเมริกาเนี่ยทุกเจ้เอกีจาวโอ้เซตุกูอเมริกาเจ็ดบัตชิลล์มันตัวจ่ายหกโอ้เนี่ยคอสต์เอเมริกาอีดักโอ้ชลเอสชิอ่ะคนมาตรีดอร์ชนเนี่ยอารีขันเนี่ยบีดักโอ้เอมันคีไอ้แพนเดลเอร์เจ้ชาร์ดีเกจเดวัลด์เรื่องเช่นเด็กโอ้โอ้ที่ขึ้นตาเดวัลเอร์คินตัวชอบบอลบอลโอ้อเมริกาคริกเกตเตอร์เดอร์
এখানে বানানো হয়েছে ব্যানার, দেখো সচিন, ধোনি, জাদেজা, নানা রকম সব বড় বড় ক্রিকেটারদের চারিদিকে ব্যানার বানানো হয়েছিল। তো এখানে মূর্তিটাও খুব সুন্দর, দেখো একটা নটরাজ মূর্তি টাইপের বানানো হয়েছিল, খুব সুন্দর লাগলো মূর্তিটাও। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে এবার চলেছি, দেখো আরও একটা প্যান্ডেলে যাওয়ার জন্য, এই যে দেখো। তো ওই প্যান্ডেলটা আমরা দেখবো এবারে, আর দেখো যাবো কি না, দেখো বাবু দেখো এখন ঠাকুমার মায়ের হাত ধরে ঝুলছে, দেখো দোল দোল করছে, দেখেছো ওর মানে দুষ্টুমি শেষ নেই। তো আমি গাড়ি পার্কিং করে আসছি, ওদিকে এদিকে ঝুলছে, দেখেছো দিদিভাই বলছে ধরো ধরো, আমি ধরবো কি, আমি হেসে পাগল ওদের কারনামাগুলো দেখে। দেখো তো এসেই দেখো প্রথমে বলছে আমাকে ফাঁপা কিনে দাও, তো ওটা খাওয়ার পরেই এখন গাড়িতে চড়তে ব্যস্ত, এই যে গাড়ি চড়ছে ভয় কাটিয়ে, তারপরেই বলছে আমাকে ট্রেন কিনে দাও, এই দেখো মাটিতে ট্রেন চালাচ্ছে, দেখেছো মানে ও। আর এই দেখো যেটা বাইরে থেকে তোমাকে দেখাচ্ছিলাম যে প্যান্ডেলটা, এখন দেখো আমরা সামনে চলে এসেছি, কত বড় একটা রাজপ্রাসাদ বানিয়েছে দেখো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, এই দেখো কত মানুষের ঢল দেখো। তো এখানেও মূর্তিটা খুব সুন্দর লাগছে, তো দেখো জুম করে তোমাদেরকে একটু দেখাই, এই দেখো মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে, একদম পুরো প্রতিচ্ছবিটা এত সুন্দর লাগছে মানে বলে বোঝানোর মতো না, দেখো। তো একটু জুম করে তোমাদেরকে দেখালাম ভালো করে। আর ওখান থেকে তারপর বাবু বেরিয়েই বলছে আমাকে লাইটিংয়ে এইসব পাখি আছে, নানা রকম খেলনা আছে, ওইগুলো কিনে দাও। তো বলে একটা পাখি কিনে দিলাম, আর এই দেখো কী সুন্দর এখানে সব একটা ছোট্ট বাচ্চা মেয়ে মানে নাচ করছে দড়ির ওপরে। আর একবার তোমাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে দিয়ে আমরা এবারে চলে যাব অন্য প্যান্ডেলে দেখার জন্য। আর এই দেখো আমরা এখন চলে এসেছি আরও একটা প্যান্ডেল দেখার জন্য, এই দেখো কেদারনাথ, ভোলেনাথ। তো যাই হোক, এই দেখো আমাদের নন্দী মহারাজ বিরাজ করছে, আর বাবু দেখো এখানে যে সিংহটা রয়েছে, যে সিংহ দুয়ারে, ও সেখানে ধরতে যাচ্ছে, দেখেছো একতটুকু কোনো ভয় নেই, দেখেছো ঠাকুমা ডাকছে তাও শুনবে না। এই দেখো আমাদের নন্দী মহারাজ। তো নন্দী মহারাজকে রেখে দিয়ে আমরা এখন চললাম মাতৃদর্শনে, এখানেও ভিড়, এখন অলরেডি বেজে গেছে 11:20, তাও মোটামুটি মানুষের ভিড় রয়েছে। আর এই দেখো এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, এখানেও প্রতিমাকে একটু তোমাদেরকে জুম করে দেখালাম, দেখো এখানেও খুব সুন্দর লাগছে। আরও একবার যাবার সময় বাবুকে বলি চলো একটু বাবুর ফটো সেশন করা যাক, এই দেখো বাবু এখন ফটো সেশন করছিল। আরও একটা নতুন দিনের সূচনাতে দেখো সকাল সকাল বাবাকে নিয়ে চলে এসেছি কেদারনাথ দর্শনে, যেটা কালকে দিদিভাই মাদের নিয়ে এসেছিলাম রাত্রিবেলা। তো দিনের বেলা তো কত সুন্দর লাগছে দেখো কেদারনাথ, তো বাবা তো খুব মন ভরে গেল বাবার দেখে। তো তারপরেই বাবাকে বললাম যে চলো একটু তোমাকে শিব দেখিয়ে আনি। তো দেখো এই মুহূর্তে বাবাকে নিয়ে চলে এসেছি আরও একটা অন্য প্যান্ডেলে, তো রাত্রিবেলা ভিড়ের জন্য তো বাবাকে আনা সম্ভব হয়ে ওঠে না। তাই দেখো আমাদের হচ্ছে ভারতীয় নৌবাহিনীর INS মহেন্দ্রগিরি, যেটা দেখে মানে সত্যি চোখ জুড়িয়ে গিয়েছিলো আমাদের মানে প্রথম দর্শনেই। তো বাবা তো মানে প্রথমে দেখে চিনতেই পারছিল না যে আরে এটা তো সত্যিকারের জাহাজ বলে মনে হচ্ছে। তো এই মুহূর্তে পুরো মাঠ ফাঁকা, বুঝতেই পারছো সকাল সকাল আমরা এসেছি, আর এই দেখো এখানে সব ডিটেলস লেখা আছে মহেন্দ্রগিরি সম্বন্ধে, এবং এটা কিন্তু আমাদের ছেলের স্টিল দিয়েই মানে বানানো হয়েছিল। চলো একটু ভিতরে যাওয়া যাক, দিনের আলোতে কেমন লাগছে দেখা যায়। তো এই দেখো সব এখনও অন্ধকার অন্ধকার, লাইট তো কিছু জ্বলছে না, না তো সূর্যের আলোতে অতটা ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো মায়ের দর্শন করে নিলাম সকালবেলা, তো এখানেও আলো কম। তো যাই হোক, এই সব ভুতুড়ে ভুতুড়ে আছে, অনেক কিছুই আছে, লাইট ফাইট দিলে নিশ্চয়ই এগুলো আরও ভালো লাগবে। ঠিক আছে, সকাল সকাল আমাদের মাতৃদর্শন হয়ে গেল, বাবা তো দেখে খুব খুশি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, সন্ধ্যাবেলা দিদিভাই মা কাছকে নিয়ে আসবে, সন্ধ্যাবেলা এসে আবার রাত্রের রূপটা তোমার দেখো। ঠিক আছে, জামা পড়তে হবে বাবা, জামা না পড়লে তো জামা পড়তে হবে, তো জামা। তো দেখো বন্ধুরা, এই সেই সন্ধ্যাবেলা যেটা বলেছিলাম তোমাদেরকে, সন্ধ্যাবেলা বেরোবো দিদিভাই মাকে নিয়ে। তো দেখো বাবুকেও এখন রেডি করে দিচ্ছে, ওকে টুপি তারপরে মাস্ক পরিয়ে দেওয়া হচ্ছে কারণ বাইরে হালকা ঠান্ডা রয়েছে। আর এই দেখো আমিও এখন রেডি হয়ে গেছি। তো যেটা তোমাদেরকে বলবো বলে মানে এতক্ষণ ধরে আমি ভাবছিলাম, তো আজকে হচ্ছে দশমী, দশেরা বলতে পারো। তো আমাদের এখানে অ্যাকচুয়ালি রাবণ বধ হয়, কিন্তু এখানে রাবণ পোড়ানো হয়, তো কিন্তু ওখানে এত ভিড় হয়, আমি সব জিজ্ঞাসা করলাম, আমি তো কোনো বছর দেখিনি, তো ভেবেছিলাম এবছর যাবো, কিন্তু এত প্রচণ্ড ভিড় হয় তো যাওয়া সম্ভব হয়নি বাচ্চাকে নিয়ে। আর বুঝতেই পারছো মানে বাচ্চাকে নিয়ে গেলে কী অবস্থাটা হয় তোমরা জানোই তো, তো সেই জন্য যেতে পারলাম না। তো যাই হোক, আজকে পরে মাকে আর তো দেখতে যেতে পারবো না, আবার ফের একটা বৎসরের জন্য অপেক্ষা করতে হবে মায়ের জন্য। তো মা তো ছেড়ে দিতেই হবে মায়েকে, তিনি তো কৈলাসে যাবেন। তো যাই হোক, মা চলে যান বলেই আবার ফের আসার জন্য আমরা প্রতীক্ষা করতে থাকি। তো দিদিভাই এবং মা চলো নিচে চলে গেছে, আর বাবুকে নিয়ে তো আমিও এবার যাই, চলো নিচে যাই, গিয়ে তোমাদেরকে সেই শিপটা দেখাবো, রাতের ভিউটা কেমন লাগে, চলো এখন যাওয়া যাক।
রেডি স্টেডি গো। আর এই দেখো এই মুহূর্তে বাবু সামনে বসে পড়েছে, দিদিভাই মা বাইকের পিছনে বসে পড়েছে। তো চলো আর দেরি না করে একেবারে সোজা তোমাদেরকে দেখা হচ্ছে। এই দেখো, এই দেখো সামনেই সেই শিপ। আর রাতের ভিউটা দেখো, চারিদিকে শুধু লাইট লাইট লাইট, পুরো যেন রোশনাইতে পুরো ছেয়ে আছে। এই বাবু তো কোলে উঠে পড়েছে মায়ের। আর এই দেখো রাতের সেই শিপ, মহেন্দ্রগিরি শিপের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর এই সময় দেখো, তখন দেখেছিলাম কত পুরো ফিল্ড ফাঁকা, আর এখন দেখো পুরো মানে একদম জমজমাট মেলা। আর এই দেখো জল টলগুলো এত সুন্দর লাগছে রাত্রেবেলাতে, মানে অসাধারণ, জাস্ট কিছু বলার নেই। তো এবার আমরা যাব একটু ভিতরে দিক। আর এই দেখো আমরা যে ভিতরে যাব, দেখো লাইনটা দেখো কেমন, শুধু প্রত্যেকে আজকে দশমীর দিনেও কেমন ভিড় দেখো। তো যাই হোক, প্রত্যেকের মুখে শুধু একটাই কথা, বাহ অসাধারণ। আর এখানে যে সাউন্ড সিস্টেমটাও বানানো হয়েছে, মানে জাস্ট অসাম, মানে পুরো যেন একদম ম্যাচ করে গেছে। তো যাই হোক, এই ভিড় ঠেলেই আমরা ভিতরে যাব। আর ভিতরে গিয়ে আমাদের জন্য আরও কী কী চমক রয়েছে এই দেখো, পুরো মহাজাগতিক দেখো, অ্যাস্ট্রোনট থেকে আরম্ভ করে এই যে ইসরো মহাকাশ যান, পুরো সৌরজগৎ, পৃথিবী থেকে সমস্ত কিছু। আর এই দেখো এইগুলো হচ্ছে সব বড় বড় সায়েন্টিস্ট যারা ওড়িশাবাসী এবং যারা ইসরোতে কাজ করেন, তাদের সব এখানে স্ট্যাচুগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো যাক, ভালো লাগছিলো ওনাদেরকে দেখে, এই সমস্ত সায়েন্টিস্ট এখানে থাকেন এবং এনারা কাজ করেছেন আমাদের চন্দ্রযানের জন্য। তো তারপরেই আমরা পাশেই দেখো এখানে রয়েছে এই যে আমাদের ল্যান্ডার বিক্রম, রোভার প্রজ্ঞান। তো খুব ভালো লাগছিলো এই জিনিসগুলো দেখতে পেয়ে, একটা যেন জীবন্ত লাগছিলো। তো তোমাদেরকে একটু ভালো করে দেখালাম দেখো। আর এই দেখো তোমাদের জন্য যে আমাদের ইসরো মহাকাশ যানটাকে আরও একটু ভালো করে দেখাচ্ছি দেখো, কত সুন্দর লাগছে দেখো এখানে। আর এই সমস্ত যে সৌরজগৎটাও তো অসাধারণ লাগছিলো, আর সঙ্গে তো মা দুর্গার কোনো কথা হবে না, এত সুন্দর লাগছিলো। আর এই দেখো এখানে অ্যাস্ট্রোনটটাও খুব সুন্দর বানানো হয়েছে। তো তারপরেই বাবুকে নিয়ে চলে আসলাম দেখো বাইরের দিকে, এসে বাবু তো সেই হর্স দেখছিলো, তো ওখান থেকে ঘুরে আমরা চলে আসলাম আবার সেই শিপের সামনে। তারপরে দিদিভাই চলে আসলো একটু কিছু কেনাকাটা করতে দেখো এই সমস্ত দোকানগুলোতে, আর বাবু তো খেলনা, তো এই সমস্ত খেলনা দিদিভাইদের জিনিস অনেক কিছুই ঘোরাঘুরি করে তারপর আমরা একটু চলে আসলাম একটু খাবার জন্য। কিন্তু খাবারে এসে মাথা গরম দেখো, এটা কি মেলা চলছে এখানে না কি চলছে, এটা অ্যাকচুয়ালি এটা কি আমি তো ভেবেই পাচ্ছিলাম না। যে দোকানে যাচ্ছি সব বলছে খাবার শেষ, সব খাবার শেষ, 11টা বাজে, চাউমিন নিতে গিয়ে 1 ঘন্টা দাঁড়িয়ে, বুঝতে পারছো কি অবস্থা। মানে আমরা মানে পুজো দেখতে গিয়ে এতক্ষণ আমাদের লাইন নিতে হয়নি, যে অবস্থা। এখানে হয়তো বলতে গেলে কোনো মণ্ডপে মানে ফাস্ট ফুডের দোকান তারা নেই, ফাস্ট ফুড দোকান নেই, ওই জায়গায় ফাস্ট ফুড কোর্ট, এটাকে ফুড কোর্ট বলা, এই ফুড কোর্টে সব যত দোকান, তো ওই জন্য যত লোকের ভিড় সব এখানে, আর সব দোকান শেষ। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। এই চাউমিন আর রোল নিতে গিয়ে 1 ঘন্টা লেগে গেল, তাই জন্য বাবু এখনো গাড়ি চাই, এখনো এখনো আসছে দেখো, ওরা এখনো গাড়ি চাই। তো দেখো এই মুহূর্তে আমরা বাড়ি চলে এসেছি, তো যতটুকু খাবার পাওয়া গেছে একটাই মোটে রোল পাওয়া গেছে আর এই যে চাউমিন, তো এইটুকুই আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিই, এখন কিছু করার নেই। তো দিদিভাই ওই জন্য এখন রোল কাটতে বসে গেছে দেখো, এই যে রোলটাকে আমরা 4টে টুকরো করে নেবো আর চাউমিনটা যা আছে সাফিসিয়েন্ট হয়ে যাবে। তাও যদি 2টো রোল পাওয়া যায় তাও তো, রোলও পাওয়া গেল না আর যা পাওয়া আছে তাই নিয়ে চলে এসেছি কোনো রকমে এত রাত্রে। তো ঠিক আছে, এখন দিদিভাই সব সার্ভ করতে ব্যস্ত, এই যে সবাইকে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে, তো প্লেটগুলো সাজিয়ে দিক। আর আমরাও এই সময় আজ দশমীর ফাস্ট ফুড খেয়ে নিই, কারণ কাল থেকে আবার ফের তো আমাদের সেই নর্মাল লাইফে ফিরতে হবে। তো যাই হোক এই মুহূর্তে আমাদের সব কিছু দেখো দেওয়া হয়ে গেছে, এই দেখে বাবা বাবু আর মা তিনজনে এখন বিছানার উপরে খাচ্ছে, আর দিদিভাই আমি নিচে বসে খেয়ে নিলাম। তো দেখো এই মুহূর্তে আমরা দশমীর মিষ্টি নিয়ে বসে পড়েছি, এই যে বাবাকে মিষ্টি দিয়ে দিলাম, আর এদিকে বাবু তো বাবু খাবে না দেখো, ও শুধু নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে দেখেছো, এদিকে মা মাকেও দিয়ে দিলাম আর আমরাও সবাই মিষ্টি খেয়ে নিলাম দশমীর মিষ্টি। দাদুনকে প্রণাম করে নাও, এ তুমি এই সময় চলে আসো, এই সময় আসো, বাবারে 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 শুভ বিজয়া, শুভ বিজয়া, তুমি
বাবুর তো প্রণাম হয়ে গেল, ঠাকুমা ঠাকুর ডাকে। এবার দেখো দিদি ভাই এসছে বাবা আমাকে প্রণাম করতে। তো দিদি ভাই প্রণাম করে নেওয়ার পরে আবার আমার পালা। এই শুভ বিজয়া। থামিকে থামিকে নাও, থামিকে নাও, জল খাও বাবা, জল খাও। শুভ বিজয়া। তোমার খাই দিচ্ছি বাবা, নিচ্ছে নাও। বছরে একটা দিন, সারা বছরে বেশি দিতাম না। প্রণাম বড়দেরকে প্রণাম করতে হয় বাবা, বড়দেরকে প্রণাম করতে হয়, বড়দেরকে প্রণাম করতে হয়, ছোটদেরকে আদর করতে হয়। তো ঠিক আছে, বিজয়া দশমীতে আমাদের মিষ্টি মুখ হয়ে গেল আর অনেক ঠাকুর দেখা হলো। তো এবছরের মতো মানে মা দুর্গা আমাদের ছেড়ে তখন কৈলাসে চলে গেল শ্বশুর বাড়িতে। তো আবার ফের আসতে আবার ফের পরের বছর, এক বছরের প্রতীক্ষা। তো আমরা এখন সেই প্রতীক্ষার দিন গুনতে থাকি। তো আজকেকার মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। এরপরে আমাকে অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তো সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, ঠিক আছে? তো আজকের মধ্যে সবাইকে টাটা।